হে গাইস, দেখো কত সুন্দর বিকেলে চলে এসেছি আমরা একটি ভিডিওর জন্য। আর অনেকগুলো টয় রয়েছে এখানে। দেখো কত সুন্দর একটি বিকেল পড়ে আছে এখানে, আর এই পাশেই রয়েছে একটি খালি বাস্কেট। ওয়াও, আমি এই প্রথমেই দেখবো এই বিকেলটি কি বিকেল। দেখো গাইস, এটি একটি ট্যুরিস্ট বাস, অরেঞ্জ কালার একটি ট্যুরিস্ট বাস, 4 চাকার। দেখো কত সুন্দর এই ট্যুরিস্ট বাসটি। তো গাইস চলো আমরা দেখে আসি এই ট্যুরিস্ট বাসটি কিভাবে চলে। তারপরে দেখো গাইস, এখানে পড়ে আছে একটি জিপ। ওয়াও, একটি আর্মি জিপ, চমৎকার একটি আর্মি জিপ এখানে পড়ে আছিল 4 চাকার। দেখো এই আর্মি জিপটি একেবারে রিয়েলিস্টিক একটি আর্মি জিপ। তো গাইস চলো এটাও দেখি আমরা কিভাবে চলে। দেখো গাইস, এখানে পড়ে আছে একটি অ্যানিমাল ট্রাক। ওয়াও, 6 হুইলার এই অ্যানিমাল ট্রাকটি। দেখো ভিতরে একটি কাউ রয়েছে। অসাধারণ এই 6 হুইলার অ্যানিমাল ট্রাকটি। আর এই অ্যানিমাল ট্রাকটি আমরা দেখে আসি কিভাবে চলে। তারপরে নেক্সট কি আছে দেখবো। ওয়াও গাইস, দেখো একটি ডাম্প ট্রাক, চমৎকার একটি বালুর ডাম্প ট্রাক। দেখো অসাধারণ রেড কালারের সাথে রয়েছে এই ডাম্প ট্রাকটি, 6 হুইলের এই ডাম্প ট্রাকটি। দেখো তো আমরা এই ডাম্প ট্রাকটি দেখবো কিভাবে চলে। তারপরে রেখে দেবো বাস্কেটে। তারপরে দেখো গাইস, এখানে পড়ে আছে একটি ডাবল ডিকার বাস। ওয়াও, গ্রিন কালারের একটি 4 চাকার ডাবল ডিকার বাস। দেখো বিনটেনের স্টিকার লাগানো রয়েছে এই বাসটিতে। অসাধারণ চমৎকার এই বাসটি। তো চলো গাইস দেখে আসি আমরা এই বাসটি কিভাবে চলে। আমরা কালেক্ট করে নেব এই বাসটিকে। নেক্সট আরেকটি ভিকেল। দেখো ওয়াও, সুন্দর সুন্দর একটি 911 মডেলের একটি হেলিকপ্টার। ওয়াও, অসাধারণ একটি 4 পাখার হেলিকপ্টার। গাইস চলো আমরা দেখে আসি এই হেলিকপ্টারটি কিভাবে চালানো হয়। হেলিকপ্টারটি আমরা নিয়ে নিব কালেক্ট করে। তারপরে গাইস দেখো, এখানে পড়ে আছে একটি মিক্সচার ট্রাক। ওয়াও, চমৎকার একটি ইয়েলো কালার মিক্সচার ট্রাক রয়েছে 6 হুইলের এই মিক্সচার ট্রাকটি। অসাধারণ, এটি কিন্তু একটি সিমেন্ট মিক্সচার ট্রাক। তো গাইস দেখি আমরা এটি দিয়ে কি হয়। এটিকে আমরা কালেক্ট করে নেব বাস্কেটে। আর বাস্কেটের পাশে কিন্তু পড়ে আছে একটি কভার ভ্যান। ওয়াও, দেখো চমৎকার একটি 4 চাকার কভার ভ্যান, অসাধারণ একটি কভার ভ্যান। তোমরা চাইলে এটিকে ট্রাক বলতে পারো অথবা কভার ভ্যান বলতে পারো। তো গাইস দেখি এই কভার ভ্যান কিভাবে চলে। রেখে দেবো এটি বাস্কেটে। তারপরে গাইস দেখো, আমরা কিন্তু দেখে ফেলেছি একটি আইসক্রিম কার। ওয়াও, পিঙ্ক কালারের সাথে রয়েছে এই আইসক্রিম কারটি। দেখো তোমরা চাইলে এটিকে ফুড কার বলতে পারো। তো গাইস চলো আমরা দেখে আসি এটি কিভাবে চলে। আমরা এটিকে নিয়ে নেব বাস্কেটে করে। আর বাস্কেটের পাশে কিন্তু দেখে ফেলেছি আমরা একটি ডাম্প ট্রাক। ওয়াও গাইস, দেখো চমৎকার একটি 4 চাকার ডাম্প ট্রাক। এটি একটি মিনি ডাম্প ট্রাক, সুন্দর। আমরা দেখে আসি এই ট্রাকটি কিভাবে চালানো হয়। আমরা কালেক্ট করে নেব এই ট্রাকটিকে। তারপরে দেখো গাইস, ওয়াও, একটি রেসিং বাইক। দেখো চমৎকার একটি রেসিং বাইক, ইয়ামাহা একটি রেসিং বাইক, ইয়েলো কালারের সাথে রয়েছে। অসাধারণ এই রেসিং বাইকটি। তো আমরা দেখি এই বাইকটি কিভাবে চলে।
এটিকে কালেক্ট করব এই বাস্কেটে। নেক্সট ভেহিকেল দেখো, এখানে একটি পপুলার বাস। ওয়াও, গ্রিন কালারের একটি পপুলার বাস, চমৎকার 6 হুইলার এই পপুলার বাসটি দেখো, অসাধারণ কালারের সাথে রয়েছে এই পপুলার বাসটি। তো গাইস, আমরা এই বাসটিকে দেখে আসি কিভাবে চলে। The wheels on the bus go round, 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 up and down, all through the town. The wipers on the bus go swish, swish, swish. নিয়ে নেব আমরা এই বাসটিকেও কালেক্ট করে। তো গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।